অনেকে জিজ্ঞেস করছেন যে সাধারণ সর্দি কাশির সঙ্গে নিউমোনিয়া ব্যাপারটা বুঝবো কি করে, কি ফারাক তার। এখন দেখুন, এই সাধারণ সর্দি কাশি যেমন আপনার ধরুন নাক দিয়ে জল পড়ছে, গলায় ব্যথা হয়েছে, আপনি কাশছেন, এটাকেই আমরা সাধারণত সাধারণ সর্দি কাশি, যা কমন ফ্লু বলে থাকছি। কিন্তু এর সাথে নিউমোনিয়া অথবা যে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেখানে লাংসের সংক্রমণ হয়েছে, এর সিমটম কিন্তু একটু আলাদা হচ্ছে। ফ্লুতেও জ্বর হয়, কিন্তু এই লাংসের সংক্রমণ হলে জ্বরের প্রকোপটা কিন্তু হাই গ্রেড ফিভার হবে। এবং দ্বিতীয়ত, যেখানে ভাইরাল নিউমোনিয়াও হতে পারে, ভেরি হাই গ্রেড ফিভার হবে, এটা কমতে চাইবে না। দ্বিতীয় হচ্ছে যে কফ তৈরি হবে, সাধারণত আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন এত কফ তৈরি হয় না। আপনার নিউমোনিয়া হলে ভেতর থেকে একটা পুরুলেন্ট হলুদ কালারের কফ, সাদা নয়, হলুদ বা কখনো সেটা সবুজ কালারের কফ বেরোতে পারে, অনেকটা পরিমাণে বেরোবে। বুকে ব্যথা হতে পারে, বুকের পাঁজরগুলোতে একটা ব্যথা হতে পারে, এবং প্লুরাইটিস, যেটা যে লাংসের যে আবরণটা আছে সেটাও অ্যাফেক্টেড হয়ে প্লুরাইটিস হতে পারে। তার সাথে যদি আরও সমস্যা হয় তাহলে ব্লাড প্রেশার কমতে পারে, জ্বরের থেকে একটা ভুল বকা, এবং কখনো কখনো বয়স্কদের ক্ষেত্রে যে সেন্সোরিয়াম, যেটা হচ্ছে আমরা বলি যে অনেক সময় কোমাতে চলে যান তারা, ডাকলে সাড়া দিচ্ছেন না, সোডিয়াম কমে যেতে পারে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু নিউমোনিয়াতে অনেক বেশিভাবে দেখা যায়। বয়স্কদের ক্ষেত্রে অনেক সময় ঠিক জ্বরটা যে অতটা আসে সেরকম নয়, অথবা যে সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে অন্য সমস্যা আছে, ডায়াবেটিস রয়েছে, কিডনির সমস্যা আছে, জ্বর অতটা আসে না, কিন্তু অন্যান্য সিমটম, এই যে বললাম হঠাৎ করে হুঁশটা চলে যাওয়া, ডাকলে 5 বার ডাকলে 3 বার সাড়া দিচ্ছেন, সোডিয়াম কমে যাওয়া, ইলেকট্রোলাইট ডিসব্যালেন্স হচ্ছে, ব্লাড প্রেশার পড়ে যাওয়া, এগুলোর সিমটমগুলো কিন্তু অনেক বেশি হয়। তো একটু নজর রাখবেন। সাধারণত আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বা ইনফ্লুয়েঞ্জাতে খুব একটা কোনো ওষুধপত্র খেতে হয় না, সিমটমেটিক, মানে প্যারাসিটামল খেলাম, একটু গার্গেল করলাম, এগুলোতেই কমে যায়। ব্যাকটেরিয়াল নিউমোনিয়াতে কিন্তু অ্যান্টিবায়োটিক মাস্ট, এবং সেটা ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক্স, ট্যাবলেট, সেটা কিন্তু দেখে ডাক্তারবাবুই ঠিক করবেন।